Let's learn top 10 rules of sentence connectors. Today we learn rule number 1 to 3. Rule number 1. Order বা ধারাবাহিকতা বোঝাতে firstly, secondly, thirdly, then, finally, etc. বসে। Example. I am very busy today. Firstly, I will go to school. Secondly, I have to go to a bank. এখানে আমরা মোট 3টে বাক্য দেখতে পাচ্ছি। এই বাক্যগুলোর ভেতরে সম্পর্ক রক্ষার জন্য আমরা ফার্স্টলি এবং সেকেন্ডলি ব্যবহার করেছি। এখানে ফার্স্টলি এবং সেকেন্ডলি হচ্ছে সেন্টেন্স ক্যারেক্টার্স। রুল নং 2। প্রথমে কজ এবং পরে ফলাফল বোঝালে সো, দেয়ারফর, হেন্স, ফর দিস রিজন, অ্যাজ এ রেজাল্ট, দাস, ইটিসি বসে। এক্সাম্পল, হি ডিড নট স্টাডি অ্যাট অল, সো হি ফেলড ইন দ্য এক্সাম। সে মোটেই পড়াশোনা করেনি, যার ফলে সে পরীক্ষায় অকৃতকার্য হয়েছিল। এখানে আমরা দ্বিতীয় বাক্যে সো ব্যবহার করেছি, অতএব সো এখানে হচ্ছে সেন্টেন্স কানেক্টর। রুল নম্বর 3। এক্সাম্পল দেওয়ার ক্ষেত্রে ফর এক্সাম্পল, সাচ অ্যাজ, ফর ইনস্ট্যান্স বসে। এক্সাম্পল, হি ভিজিটেড মেনি প্লেসেস, ফর এক্সাম্পল ঢাকা, বগুড়া, এটসেট্রা। অর্থাৎ আমরা উদাহরণ দেওয়ার ক্ষেত্রে ফর এক্সাম্পল, সাচ অ্যাজ, ফর ইনস্ট্যান্স এই জাতীয় শব্দগুলো ব্যবহার করতে পারবো। সিমিলারলি একইভাবে এই বাক্যে আমরা ফর এক্সাম্পল ব্যবহার করেছি, অতএব এটি একটি হচ্ছে সেন্টেন্স কানেক্টর।